শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে সরাসরি চলে আসলাম একজন প্রান্তিক খামারির বাসায়। ব্যাগ ফেলে দিছে, তোতাপুরি ছাগল পালন করে। জি, ওনার বাসাটা কোথায় ভাই? আপনার ঠিকানাটা একটু বলেন তো ভাই। বাসা হচ্ছে নাটোর হয়বতপুর পাটাকাটা ব্রিজ। আচ্ছা, আমার বাসা হয়বতপুর হাটের যে ভিডিও আমি আপনাদেরকে দেখাই, এই হয়বতপুর হাটের ঠিক পূর্ব সাইড বা পিছন সাইডে আপনার এই ভাইয়ের খামারটি অবস্থিত। তাহের ভাই? জি, আবু তাহের ভাই। আচ্ছা, আপনি শুধু তোতাপুরি ছাগলই পালন করেন? জি, আমি তোতাপুরি ছাগল পালন করি। তোতাপুরি ছাগলে পালন করেন। আজকে উনি কিছু বাচ্চা বিক্রি করবে, এবার একটি মা ছাগল বিক্রি করে দিবে। বাচ্চার মধ্যে দেখা যাচ্ছে মেয়ে ছাগল আছে আর পাঠা আছে। পাঠাগুলো খুবই সুন্দর কোয়ালিটি। দেখি দেখি বাবা একটু। বয়স কেমন যাচ্ছে ভাই? বয়স 3.5 4 পড়ছে কেবল। মুখ ছেড়ে দেন। হ্যাঁ, 3.5 4 কেবল পড়ছে। 4 পড়ছে। আচ্ছা, 3.5 মাস বা 4 মাসে, 3.5 মাস 4 মাসে পড়ছে। এটা 4 মাসে। হ্যাঁ, অ্যাকুরেট 4 মাসে পড়ছে। আচ্ছা, এটা তো দেখা যাচ্ছে যে ব্যবসায়ীকে হাতে গেলে তো 6 মাস হয়ে যেত। না না, 4 মাসে পড়ছে। এই পাঠাটা ধরেন তো ভাই, একটু দেখি। এই পাঠাটা একটু দেখাই। এই যে এগুলো মা কোনটা কোনটা ভাই? এটার মা হচ্ছে ওই ঘরে রাখা আছে, এখানে আছে। আচ্ছা, এটার মা কোনটা? এটার মা? এটার মাও ওইখানে আছে। আচ্ছা, এটার মাটা আগে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, দেখেন এটার মা। এই যে এটার মা শুধু তোতাপুরি ছাগল পালন করে। হ্যাঁ, কয় দাঁত গেছে মা? এটা 2 বিয়ান, কেবল 2টা বিয়ান। দুইটা বিয়ান আপনি পাইছেন? কত দিয়ে কিনছিলেন? এটা কিনেছিলাম আপনি 55,000। 55,000 কিনে 2টা বিয়ান পাইছেন? 2টা বিয়ান পাইছি। আগের বাচ্চা বেচছেন? যে আগের বাচ্চা আরেকটা লোকে মানে যার কাছে ছিল উনি বিক্রি করছে। ও, উনি বিক্রি? আমি 1 বিয়ান পাইছি, আরেকজনের কাছে আরেক বিয়ান ছিল। মানে টোটাল 2 বিয়ান দিছে? টোটাল 2 বিয়ান। প্রথম বিয়ান আরেকজন পাইছে? আরেকজন পাইছে। এই যে দেখেন বাচ্চা, দেখেন দেখেন, এই যে দেখছেন কেমন সুন্দর বাচ্চা। এর বয়স কয়দিন ভাই? এর বয়সে 43-44 দিন। হ্যাঁ, 43-44 দিন। 43 থেকে 44 দিন এটার বয়স আসতেছে। আচ্ছা, তারপরে এটার মা কোনটা? এটার মা হচ্ছে এটা। আচ্ছা, তুলে দেন, একটু তুলে দেন দেখি ভাই, একটু তুলে দেন, বাচ্চাটা একটু তুলে দেন, দর্শক দেখুক। হ্যাঁ, ছাগল তোতাপুরি ছাগল আপনারা বাচ্চা মানে ব্যয় করতে পারেন না, ওনারা বাচ্চা দেখাচ্ছে যে সচরাচর অন্যের বাসা হয়, আবার প্রেগনেন্ট আছে ছাগলগুলো। তাও 45 দিন 43 দিন বয়স? 43-45 দিন। দেখেন মুখ দেখেন। হ্যাঁ, ছোট বাচ্চা, খুবই সুন্দর কোয়ালিটি, এর থেকে কোয়ালিটি সম্পূর্ণ হয় না। হ্যাঁ, এই যে ছোট ফট ফেস, বডি যেরকম। এটার মা নাকি? এটার মা। এই যে এই ছাগলটা কত কিনছিলেন? এটা 60 দিয়ে কিনছি। 60,000। বাচ্চা পাইছেন কতবার? একবারই? বাচ্চা পাইছি 2 বার। 2 বার? আপনি পাইছেন 2 বার? 2 বার। আচ্ছা, আগের বার বেচছেন কত? 50,000। একটা বাচ্চা? একটা। কি বাচ্চা ছিল? পাটার বাচ্চা। পাটা বাচ্চা একটা ছিল, 50,000 টাকা বিক্রি করছে। এখন এই বাচ্চাটা বেশি মানে দাম হচ্ছে কেমন? 60 হচ্ছে। 60,000 টাকা মতো দামই হচ্ছে। তবে কথাবার্তা মোটামুটি সচরাচর চলতেছে। হ্যাঁ, চলতেছে। তারপরে ওনার সাথে আপনার কথা বলি না? স্যার আসেন। আচ্ছা দাদা, একটু ওই পাশে দাঁড়ান, আমি একটু কথা শেষ করে নিই। আচ্ছা, এই যে 2টা পাঠা বাচ্চা। জি। আচ্ছা, এই ছাগলটার বাচ্চা কোনটা ভাই? ভাই তার ভাই কোনটা? এই ছাগলটার? এটার বাচ্চা বিক্রি করে ফেলেছি। বাচ্চা বিক্রি করে ফেলছেন? হ্যাঁ। আচ্ছা, এটা গাবের কি তথ্য আছে আপনার কাছে? এটার গাব 100% গ্যারান্টি। এটা গাব কয় মাস চলছে? না, এটা অল্প কয়েকদিন হয়েছে বিট করেছি, অল্প কিছুদিন। তাও কয়দিন? এই 2-3 দিন হবে। আর বাচ্চাটা আপনার কাছে এখন নাই? না, আমার কাছে। আচ্ছা, 2-3 দিন হলো বিট করানো। 2-3 দিন? হ্যাঁ, 2-3 দিন। কার পাঠা দিয়েছেন? এটা ওই আপনার রফিক ভাইয়ের পাঠাতে দিছে। রফিক চাচার পাঠা দিয়ে দিয়েছেন? আচ্ছা, বুঝতে পারছি। আসেন, আপনার ছাগলগুলো একটু দেখায়নি। এই যে একটা ছাগল, এটা কত দিয়ে কিনছিলেন ভাই? এটা 60,000। 60,000? এখনো বাচ্চা টাচ্চা পান নেই? না, এটা পাইনি। কয় দাঁত গেছে এই ছাগলটা? এটা 8 দাঁত গেছে। কোথা থেকে নিয়েছেন এটা? এটা নিয়েছিলাম একটা বাড়ির থেকে। এটাকে বাচ্চা টাচ্চা দিবে কি মনে হয়? এটা বিট করা দিছি এখন। হিট আসছিল? হ্যাঁ, হিট আসছিল, পরে আমি নিজে বিট এটা তো আগে বাচ্চা টাচ্চা হয় না? না, আগে হয় নাই। তাও এই অবস্থায় নিয়েছেন আপনি? হ্যাঁ, অবস্থায় নিয়েছি আমি, বিট করা দিছি। আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হয় যে বাচ্চা টাচ্চা হবে? ইনশাল্লাহ, ঠিক আর আশা। মানে এখন পর্যন্ত যেহেতু বাচ্চা হয়নি, ওলান ছোট, হ্যাঁ, শুকাচ্ছে নাকি না? না, মোটামুটি আমি আরো শুকাইতেছি। আচ্ছা, এই বডি আরো মোটা ছিল? আরো বডি মোটা ছিল, আমি শুকাইতেছি। হ্যাঁ, বডি মোটা ছিল, যার কারণে আরো শুকাচ্ছে। একবার বাচ্চা টাচ্চা দেয় নাই। শুকানোর পর কি ডোজ চলতেছে এখন? হ্যাঁ, ডোজ চলতেছে। তারপরে প্রজনন একবার করাই দিছে? একবার করাই দিছি প্রয়োজন। আচ্ছা, একবার প্রজনন করাই দিছে। আচ্ছা তার ভাই, এই পাঠার বাচ্চাটা ধরেন, একটু দেখাই। আচ্ছা স্যার, সমস্যা নেই। এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন বলেন? এটা আর ওই যে সাথে ভাই, ওই দুটা 1 লাখ টাকা দাম যাচ্ছি। 2 পাঠা বাচ্চা? হ্যাঁ, 2 পাঠার বাচ্চা। এটা 3.5 মাস 4 মাস বয়স? হ্যাঁ, 4.5 মাস পড়ছে। 4 মাস পড়ছে। এগুলো হাইট কিন্তু ভালো। হ্যাঁ, মানে এগুলো অ্যাকুরেট তথ্য দিলে? অ্যাকুরেট তথ্য 4.5 মাস, 4 মাস। 4 মাস অ্যাকুরেট তথ্য? 4 মাস কিন্তু অ্যাকুরেট তথ্য। আচ্ছা,
এখনো দুধ এই যে পারবে। দুধ খাচ্ছে, মানে এই বাচ্চাগুলো দেখে আমার মনে হচ্ছে না যে 3.5 মাস বয়স সেগুলো না, হ্যাঁ 3.5 মাস বয়স আমার মনে হচ্ছে না ভাই, সত্যি কথা অর্থে আমি বললাম ভাই, এজন্য বারবার আপনাকে আমি জিজ্ঞাসা করতেছি ভাই। এই যে একটা পাঠা, 2 ভাই না? হ্যাঁ 2 ভাইয়েরা। ও আচ্ছা, দেখেন সব বড় বড় পাঠা, এগুলো অনেক বড় বড় পাঠা, অনেক বড় বলতে কি যে 3.5 মাস বয়সে যতটুকু বয়স এত বড় হয় না, মানে বিগত দিনে যেগুলো প্রতিবেদন দেখাইছে আপনাদের 3 মাস 3.5 মাসের পাঠার সাথে কোনো মিল নেই এর বডির সাথে। হ্যাঁ মনে হচ্ছে যে 5-6 মাস হয়ে গেছে, 5-6 মাসের থেকে। কিন্তু দেখেন অনেক বড় বড় পাঠা। এই পাঠা আর ওই পাঠা দুইটা ভাই মুখটা একটু দেখা দিই ভাই, মুখটা যেহেতু অরিজিনাল, মানে মুখটা সঠিক, দেখি হাত ছেড়ে দেন। দুধ খাচ্ছে এখন। হ্যাঁ দেখছি এই যে দেখছেন গলা ঝুল যেমন কালার তেমনই। এই দুটি বাচ্চা তাহের ভাই দাম চাইছে হচ্ছে 1 লক্ষ টাকা নাকি ভাই? জি ভাই। এই জায়গায় দাম দর করা যায় ভাই? হ্যাঁ দাম দর করা যাবে। আচ্ছা এখানে দর দাম আপনার করতে হবে, প্রান্তিক খামারি, হ্যাঁ ওনারা চাইবে যে একটু দাম বেশি দিয়ে বিক্রি করার চেষ্টা করবে। আর ওই বাচ্চারা যদি কি নিতে চায়, এখন আপনার কি ফাইনাল কথা হয়েছে? না ফাইনাল কোনো কথা হয়নি, এমনি দাম বলতেছে। আচ্ছা এমনি দাম বলতেছে। আচ্ছা একটু বাচ্চা তুলে নিয়ে আসেন, কারণ অনেকজন আছে বইলে আবার চলে যায় ভাই। হ্যাঁ হ্যাঁ ওইটা বইলে অনেকজন চলে যায়, এই অবস্থা, মানে অনেকজন বইলে চলে যায় এই অবস্থা। ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন। হ্যাঁ খালি করলে নিলেন এতটুকুই। তো যদি ভালো লাগে ওনার সাথে আপনার কথা বলে নিন, হ্যাঁ কথা বলে নিন বাচ্চা সম্পর্কে। আর এই ছাগলটা বিক্রি করবেন ভাই? জি এই ছাগলটা বিক্রি। আচ্ছা অল্প দিনে প্রেগনেন্ট করা আছে, দুধের ওলান দুইটা ঠিক আছে ভাই? দাঁতে কটা চলে? দাঁতে আপনার 6 দাঁত। দেখি 6 দাঁত ছিল, এখন এই একটা উঠছে, এই দাঁতটা 8 দাঁতের নাকি? 8 দাঁতের হ্যাঁ। আচ্ছা 6 দাঁত পরে ছিল, এক দাঁত পরে আবার উঠছে। 8 দাঁত? 8 দাঁত হয়েছে। 8 দাঁতে ওলান ঠিক আছে, প্রজনন করানো কেবল আছে। 2টা বিয়ে দিয়েছি। আচ্ছা এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন? এটার দাম চাচ্ছি 75,000 টাকা। 75,000 টাকা আপনি দাম চাচ্ছেন? হ্যাঁ জি। আচ্ছা এটা আলোচনা সাপেক্ষে দরদাম করা হ্যাঁ যায়? দরদাম করা যাবে। আচ্ছা একটা কথা আমি আপনাদেরকে বুঝায় বলি, এই ছাগল সম্পর্কে যারা বুঝবেন তারা এই ছাগলে মানে ভিডিওতে কমেন্ট করবেন। আর এই ছাগল সম্পর্কে যদি নাই বুঝেন, কমেন্টের দরকার নেই, ফোন দেওয়ার দরকার নেই। এই ছাগল সম্পর্কে আপনাদের বুঝতে হবে। একটা ইন্ডিয়ান ছাগল যদি আপনি 50-60 টাকার মধ্যে নেন, আর যেহেতু গৃহস্থ যদি লালন পালন করে 5-10 হাজার টাকা বেশি চাইতেই পারে। হ্যাঁ এটা যতক্ষণ পর্যন্ত আপনি ছাগল পালন না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি বুঝবেন না। হ্যাঁ ভাই সামনে আসেন। একটা বিষয় কি যে একটা তোতাপুরি বাচ্চার যদি দাম মানুষ শুনে 50-60 হাজার টাকা, প্রচুর পরিমাণে আঘাত লাগে, মানে মনে যে এত হ্যাঁ, টাকা। খারাপ লাগে। কারণ এত টাকা হঠাৎ করে শুনলে এত খারাপ লাগে। আর যারা মনে করেন যে প্রান্তিক খামারি, যাদের বাসায় তোতাপুরি বাচ্চা আছে, ছাগল আছে, তারা ঘাপটি মারে দেখে যে ওহো আমারও ছাগলের পেটে বাচ্চা আছে, আমিও এরকম দামে বিক্রি করতে পারবো। তাহলে যদি পালন শুরু করে এই ধরনের মন্তব্য কখনোই আসবে না। তো এই সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে। তাহলে 75,000 টাকা দাম চাইছে, এখন আপনি দরদাম করে নিন। হ্যাঁ স্যার ভাই আপনার নাম্বার যেটা আছে এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে? হ্যাঁ আমার নাম্বার হোয়াটসঅ্যাপ আছে।